নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমেরিকান মাছ ও তার ডিমের বড়ার ঝোল, পাতলা ঝোল। প্রথমে মাছে হলুদ লবণ মাখিয়ে নেব, তারপর ডিমে লঙ্কা, পেঁয়াজ, হলুদ, লবণ করে দিয়ে ডিমটা ভালো করে মাখিয়ে নেব। আর ডিমে অল্প একটু বেসন দেব, দিয়ে ভালো করে আমি ডিমটার সঙ্গে মাখিয়ে নেব। ডিমটা ভালো করে মাখানো হয়ে গেলে আমি অন্যদিকে গরম কড়াই তেল দেওয়ার আগে আমি মশলাগুলোকে দেখিয়ে দিলাম। টমেটো, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটা পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে আমার ওই গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি মাছগুলো ভেজে নেব। আমেরিকার রুইগুলো মাছের থেকে ডিমগুলো খেতে সুন্দর। মাছের কোনো পেটি ঠিকঠাক থাকে না, পেটিগুলো খুব পাতলা থাকে, কারণ ডিম থাকে প্রচুর পরিমাণ। ডিমগুলো খুব টেস্টি হয় খেতে, তার জন্য বেশিরভাগ মানুষই ডিমের লোভে এই মাছগুলো নিতে হয়। তাই আমিও সেদিনকে ডিমের জন্য মাছও একটু নিয়েছিলাম। খুব একটা মাছও খেতে খারাপ হয় না, কিন্তু ডিমগুলো খুব টেস্টি খেতে হয়, ভালো লাগে। তার জন্য ডিমের জন্য মাছগুলো নেওয়া। আমি ভালো করে মাছ ও ডিমগুলো ভালো করে ভেজে নিলাম। এরপর ওই তেলেই আমি গোটা জিরে আর মশলাগুলো পেস্ট করা দিয়ে সামান্য একটু জিরে, হলুদ আর লবণ দিয়ে মশলাটা আমি ভালো করে কষতে শুরু করব। খুব আস্তে আস্তে কষতে লাগবো, কারণ টমেটো দিয়ে আছে, টমেটোটা গন্ধ থাকবে, কাঁচা গন্ধ। তার জন্য টমেটোর গন্ধটা যদি চলে যায় সেরকমভাবে আস্তে আস্তে কষতে হবে। টমেটোটা না দিলে এই মাছে খুব একটা টেস্টও আসে না। আর এমনি মাছের ঝোলে টমেটো দিলে একটু টেস্ট ভালো বাড়ে। অনেকে আবার টমেটো খেতে চায় না, কিন্তু আমার পক্ষে আমি টমেটো দিলে ভালো মনে করি, মাছের টেস্টটা বেড়ে যায়। ভালো করে এবং কষানো হয়ে গেলে মশলা, আমি 1.5 গ্লাস মতো জল দিয়ে দেবো। কারণ জলটা একটু বেশি দিচ্ছি, কারণ ডিমে জলটা টেনে নেয়, তখন পুরোটাই ঝোল থাকে না। তার জন্য আমি 1.5 গ্লাস মতো জল দিয়ে দিলাম। জলটা যখন ভালো করে ফুটবে তখন আমি মাছ আর ডিম একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, যারা আমার রেসিপিগুলো ভালো লাগছে কি কেমন লাগলে জানাবেন কমেন্ট করে। আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, এবং আমার পাশে থাকবেন সবসময়। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এরপর আমি রান্নাটা নামিয়ে নেব। নামানো হয়ে গেছে।